সুধী দর্শক, আসসালামু আলাইকুম। রোজা এগ্রো ফার্ম ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাগলে আমি পুষি, এই যে আমি বিল্ডিংটা দেখছেন না, এই বিল্ডিংটা আমরা করেছি ছাগল বেচে। আমি একটা মোটরসাইকেল কিনেছি এই ছাগল লালন পালন করি। গত বছরে আমি 1 লাখ টাকা ছাগল বিক্রি করেছি। আমার আব্বা আমাকে অনেক সহযোগিতা করেছে, আমার মা আমাকে অনেক সহযোগিতা করে। এই বছরে আমার টার্গেট আছে 1,80,000 টাকার ছাগল আমি বিক্রি করব। কারণ আমি তো জানি যে ছাগলটা লালন পালন করলেই ছাগল অনেক উন্নয়ন করবে। সফলতার কথা এভাবেই জানাচ্ছিলেন মেহেরপুর সদর উপজেলার শেখপাড়া 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুজন শেখ। তিনি 4 বছর আগে মাত্র 6,000 টাকা দিয়ে 2টি ছাগল কিনে খামার শুরু করেন। বর্তমানে ছোট বড় মিলিয়ে তার খামারে 56টি ছাগল রয়েছে। দর্শক, কেন এই যুবক ছাগলের খামার করলেন? ছাগল লালন পালন এবং লাভ লোকসান সম্পর্কিত বিভিন্ন তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটি দেখবেন। বাংলাদেশে বেকার সমস্যার সমাধান, দারিদ্র্য হ্রাস, মাংস উৎপাদন বৃদ্ধির ক্ষেত্রে ছাগল পালন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু সেই খামারটি যদি করা হয় পরিকল্পিতভাবে, তাহলে ছাগল পালন করে লাভবান হওয়া সম্ভব বলে মনে করেন সুজন শেখ নামের একজন যুবক। বেকার অবস্থায় তার মায়ের অনুপ্রেরণায় তিনি ছাগল পালন শুরু করেন। প্রাথমিকভাবে 2টি মা ছাগল দিয়ে খামার শুরু করলেও বর্তমানে তার খামারে ছোট বড় মিলিয়ে মোট 56টি ছাগল রয়েছে। তার মধ্যে খাসি ছাগল রয়েছে 15টি আর মা ছাগলের সংখ্যা 15টি। মা ছাগলগুলো থেকে প্রতি 6 মাস পর পর 2 থেকে 3টি করে বাচ্চা পাওয়া যায় বলে জানান সুজন শেখ এবং তার বাবা গোলাম শেখ। আমি যখন বেকার ছিলাম তখন পাশের একটা বাড়িতে 2টা ছাগল বিক্রি করবে। আমার মা আমাকে বলল যে বাপ, তুই তো বেকার আছিস, তুই 2টা ছাগল কেন, ছাগল কিনে অনেক লালন পালন করে অনেক স্বাবলম্বী হয়েছে। আমি মাকে বললাম, ঠিক আছে মা, তাহলে 2টো আমাকে ছাগল কিনে দাও। মা আমাকে 2টা ছাগল কিনে দিল। সেই ছাগল আমি লালন পালন করলাম, খাতে দিলাম। আমি, আমার আব্বা, আমার মা সবাই খাতে দেয়, করতে দেয়। ছাগল খাওয়ার পরে দেখলাম যে 6 মাস পরে ছাগলে আমার 2টা ছাগলে 4টা বাচ্চা দিল। 4টা বাচ্চা দেওয়ার পরে দেখছি যে ছাগলে তো ভালো উন্নয়ন করছে, ছাগলে অনেক তো মানে লাভবান হওয়া যাবে। তখন আমি আরও আগ্রহ করে ছাগল ভালো করে দেখাশোনা করতে শুরু করলাম। আমার প্রথম বছরে টোটাল 15টা থেকে 17টা মতো ছাগল হলো। তারপরে গিয়ে দাঁড়ালো 30টা, তারপরের বছরে দাঁড়ালো 45টা, তারপরে আমার 4 বছরে এখন টোটাল ছাগল পোষার বয়স 4 বয়সে দাঁড়ালো 56টা। বর্তমানে আমার মা ছাগল আছে 15টা, পাটি আছে 10টা, খাসি আছে 15টা, আর বাচ্চা কাচ্চা দিয়ে টোটাল 56টা ছাগল আছে। 4টিও বাচ্চা হয়, আবার 3টিও বাচ্চা হয়, 2টিও বাচ্চা হয়। ছাগলের খুব লাভজনক। 15টা মা ছাগল আছে, 15টা মা ছাগলের থেকে 30টা করে বাচ্চা দেয়। সুজন আরও জানান, ছাগলের জন্য কাঁঠাল পাতা, খেসারি, মাসকলাই, দুর্বা ঘাস বেশ পুষ্টিকর খাবার। দেশি ঘাসের প্রাপ্যতা কম হলে ছাগলের জন্য উন্নত জাতের নেপিয়ার, পাড়া অথবা জার্মান ঘাস চাষ করা যেতে পারে। তবে তিনি ছাগলগুলোকে দিনে 2 বার সকালে ও বিকেলে মাঠে চড়িয়ে থাকেন। তারপরও মা ছাগলগুলো এবং বিক্রি উপযোগী করার জন্য খাসি ছাগলগুলোর স্বাস্থ্যের কথা বিবেচনায় নিয়ে প্রতিদিন দুপুরে বিভিন্ন ধরনের ভুসি, ভুট্টা ভাঙা, খৈল, গমের সিল্কা, চালের কুড়া একসাথে মিশিয়ে খেতে দেওয়া হয়।
এতে 56টি ছাগলের পেছনে প্রতিদিন 200 টাকা খরচ হয়, যা প্রতিটা ছাগলের জন্য মাত্র 4 থেকে 5 টাকা খরচ হয় বলে জানান সুজন এবং তার বাবা। সারাদিন পরিশ্রম করি আমি এই ছাগলের উপরে। আমি ছাগলকে কিভাবে লালন করব, কিভাবে আমার এই ব্যবসা থেকে লাভবান হব, আমার সব সময় মন মানসিকতা সেই ছাগলের পাড়াই থাকে। সকালে 1-2 ঘন্টা মাঠে চরে নিয়ে আসি, দুপুরের দিকে বিচুলি কেটে, ঘাস কেটে, ভুট্টুর ঘোড়া, চেলটি এগুলো মাকে খাতে দিই। আবার বিকালে 3 ঘন্টা ছাগল চরে নিয়ে আসি। আর আমি খাবার ওই 200 টাকা করে খাবার টাবার নিয়ে আসি। আর আমার মাঠে সব ওই চরণ টরণ করি, করার পর সে ওই খেয়ে থাকে, স্বাভাবিক ওই খাবার দিই। 200 টাকা করে আমার দিন লাগে। সুজন বলেন, মানুষের মতো সকল পশু পাখির পানির প্রয়োজন রয়েছে। বয়সভেদে ছাগল দৈনিক 1 থেকে 2 লিটার পর্যন্ত পানি পান করে, তাই পানির পাত্র ছাগলের নাগালের মধ্যে রাখতে হবে। এছাড়া ছাগল পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে থাকতে পছন্দ করে। এদের বাসস্থানে আলো বাতাসের ব্যবস্থা করতে হয়। ছাগল সবসময় শুকনো ও উঁচু স্থান খুব ভালোবাসে। পাশাপাশি ছাগলের যাতে ঠান্ডা না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ ঠান্ডায় এরা নিউমোনিয়া সহ অন্যান্য জটিল রোগে আক্রান্ত হয়। ব্ল্যাক বেঙ্গল দেশি ছাগল বলে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। তারপরও প্রতি 4 মাস অন্তর অন্তর টিটেনাসের ভ্যাকসিন দিতে হয় এবং 2.5 মাস পর পর কৃমিনাশক ট্যাবলেট খাওয়ালে ছাগলগুলো ভালো থাকে বলে জানান তিনি। একটা মাচা দিলাম, মাচা করে ছাগল আমি ওই মাচায় রাখতাম যেন আমি কোনো রকম ছাগলে রোগ বেলায় যেন আমার না হয়। আর আমি প্রত্যেক 4 মাস পর পর টিটেনাশক ইঞ্জেকশন দিই, 2.5 মাস পর পর কৃমির বড়ি খাওয়াই। আর ছাগল আমি সব সময় খেয়াল রাখি ছাগলে কোনো রোগ বালাই হচ্ছে কিনা, এগুলো হচ্ছে কিনা আমি দেখি। চিকিৎসার ব্যাপারে আমার একটা ডাক্তার আছে আমার বাড়িতে পাশে, সে তাকে বলা আছে, সে যখন যা দরকার তখন তা সে চিকিৎসা করে। এবং ওই যে 4 মাস অন্তর অন্তর ওই যে ভ্যাকসিন, টিটেনাস ভ্যাকসিনটা দিয়ে যায়। আর ওই কৃমির ট্যাবলেট খাওয়ানো হয় 2.5 মাস পর পর। সুজন আরও জানান, প্রতি বছর কোরবানি ঈদের আগে 15 থেকে 20টি খাসি ছাগল বিক্রি করে থাকেন, যা থেকে প্রতি বছর ভালো আয় হয় তার। গত বছর ছাগল বিক্রি করে 1 লাখ টাকা আয় করেছেন তিনি এবং এবছর প্রায় 1,80,000 টাকার ছাগল বিক্রি হবে বলে জানান সুজন শেখ। গত বছরে আমি 1 লাখ টাকা ছাগল বিক্রি করেছি। আমার আব্বা আমাকে অনেক সহযোগিতা করেছে, আমার মা আমাকে অনেক সহযোগিতা করে। এই বছরে আমার টার্গেট আছে 1,80,000 টাকার ছাগল আমি বিক্রি করব। ছাগলকে রীতিমতো আমি সুন্দরভাবে পরিচালনা করি, সেজন্য আজকে আমরা ছাগল থেকে অনেক স্বাবলম্বী হতে পেরেছি। ছাগলে আমি পুষি, এই যে আমি বিল্ডিংটা দেখছেন না, এই বিল্ডিংটা আমরা করেছি ছাগল বেচে। আমি একটা মোটরসাইকেল কিনেছি এই ছাগল লালন পালন করি। তো সেই জন্য আমি সবাইকে বলতে চাই, আপনারা বেকার না থেকে ছাগলের লালন পালন করেন, আপনার জীবন স্বাবলম্বী হয়ে যাবে ইনশাল্লাহ। বর্তমান সরকার যদি আমাকে কোনো সহযোগিতা করে তাহলে আমি আরও স্বাবলম্বী হতে পারবো, কারণ আমি ছাগল থেকে অনেক বেনিফিট পেয়েছি। এই জন্য আমি ছাগলের প্রতি আমার বেশি আগ্রহী। তাই আমি বর্তমান সরকারকে বলতে চাই যে আমাকে যদি কোনো মাধ্যমে সহযোগিতা করেন তাহলে আমি আরও ছাগল অনেক বাড়াতে পারবো এবং লালন পালন করে আমার জীবন আরও স্বাবলম্বী করতে পারবো। দর্শক, আমাদের দেশে অনেক বেকার যুবক যুবতী শারীরিকভাবে সক্ষম হয়েও বেকারত্বের বোঝা বয়ে বেড়াচ্ছেন, অথচ ছাগল পালনই হতে পারে তাদের বেকারত্ব ঘোচানোর হাতিয়ার। তাই আসুন সুজন শেখের মতো ছাগল পালনকে ব্যবসা হিসেবে নিয়ে বেকারত্ব ঘোচানোর পাশাপাশি নিজেদের ভাগ্য পরিবর্তনে এগিয়ে আসি।